সূর্যের একটা ভিডিও না তাহলে আয় 300 ফিট আয়। হ্যাঁ এরাই কি ওরা? হ্যাঁ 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 ওরাই। বুঝলাম রায়হান ওই তাহলে এই পাশে এসে দাঁড়াও, আমরা এই পাশে যাচ্ছি 5 মিনিট। তোমার ওই পাশে না, যে পাশে ঘাট আর কি, দোকানপাট যে পাশে। ম্যানেজার এখানে কথা বলতেছে শোল ভাই, এখানে আমার এখানে লাগায় রাখছে বান্ধবীর সাথে কাকড়া। ম্যানেজার আমার দিকে না থাকে, আমার বুকের দিক থাকে, এত করে বুকের দিক থাকে, এখন দেখতে কাকড়া আমার বান্ধবীর সাথে লাগানো। পরে বলতে স্যার ভাবি আসছে নাকি সাথে? আমি তো খেয়ালই করি না, আমি আরাম মতো যাচ্ছি, সবাই আমাদের টাকা রয়েছে কিনে। আমার তো মনে নাই, কেবল মনে হয়েছে। এই তরমুজের মতো দেখতে দেখছো? ঘাট তো এখানেই, সেখানে তো আমার অবশ্যই ঘাট, সমস্যা নেই। এই আমাকে পুরো রাত ফোন করে বলতে আমরা কোন কইব ও নামা দিচ্ছে ব্লগার আমাদের টাইমই দিচ্ছে না ব্লগারের সময় নাই না। আমি টিউশন নিয়ে আসছো কেন? কি হবে খাবো না পানি দিয়ে আসতে পারো। না। রায়হান তোমার জন্য নেওয়া আসলো ধরো। চা খাবা? তবে সুন্দর হয় ও তো কে ভাইয়া? আচ্ছা। যারা